হ্যালো বজলো সব গেল আবার পপ করে বলছে স্বামী যত হয় কিনলে কি বললি গো কিলে না শিলে শিললে আর আমরা কিসে জব্দ করব না বোঝা বাপের কালে তোর এবারে ছুড়কে ওরে ঘরে ঢুকে আবার আমি কি করব ভাই ওরে বহু আমার কালা দেখে এত ভয় আমি যখন আঙ্গুরি গোপাল পুজো আসছিলাম আপনার মামাকে যাচ্ছে ওরে শোন বাম্পার সনিত হবে ওরে আমার বাড়ি এসে মানে আমি রাস্তাতে আসছিলাম আকাশে মেঘ লেগে আছে আবদুল্লার মা কয়টা ছাদে কাপড় নিয়ে দিয়েছে আর ওই উনুনের মধ্যে একটা হাঁড়িতে দুধ চাপানো আছে তাই বলছে আমি কাপড়টা তুলে তুমি দুধ তুলে দেবে আমি মদ খেয়ে আমার কাপড় মিটোই ছিল না তাই ওমা ছিল
মূল লুঙ্গায় ছিলাম, তো ওই রাস্তা দিয়ে কেউ যাচ্ছিল না। আমার সৈরা, আমার সৈরা ঠিকই বলছে, যাবো স্বামী বলছে, শোনো সখী, তোমার স্বামী একটুই মনের মধ্যে চিত হয়ে পড়ে আছে। তোমাদের বংশ যে ওই রাস্তায় গেছিল, আমি চিত হয়ে পড়েছিলাম। তা তোমাদের বংশ পরনে শাড়ি কাপড় ছিল না? হ্যাঁ ছিল। তা তুই আমাকে তো খুলি ঠেকি দিলি না, আমি দেখো ভাই, তাহলে এই বংশকে কেউ ভালোবাসো না? শ্যাম্পু দিলাম, সাবান দিলাম, হিমালয় দিলাম, পাউডার দিলাম, শাড়ি দিলাম, সোনা দিলাম, গয়না দিলাম, আমি মদ খেয়েছি, তুই বলেছিলাম আমার গলা শুকিয়ে যাচ্ছিল, আমি জল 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 করছি, তাই আমার জল দিয়ে আমার মায়া করলি না, আমার দু পেয়েছি, আমার চার পেয়ে ভালো, ওটা থেকে একটা মর্দান কুকুর চলে এলো, আসার পরে আমার মুখের বমি গুণা চিকি চুটি খেলল, খাওয়ার পরে আমাকে যখন জল দিলি রে ভাই, কুকুরের বুদ্ধি কত ভাই, একবারে দিল পিল্টো লাগিয়ে দিলে মুখের মায়, একবারে ট্যাং তুলে লাগিয়ে দিয়ে সিক্স জীবন তোমাকে দিল বন্ধু, তুমি শুধু মুখে মুখে দিও, তুমি শুধু মুখে মুখে দিও, বলছিল মুখে মুখে দিও, আমি তাহলে ভুল শুনেছিলাম। আর একটা গান হয়েছিল যে সামনে এত বড় লম্বা লাল্লা কেন, এত বড় ফাঁক কেন, আমি ভয় খেয়ে গেছিলাম, যদি চিত হয়ে পড়তাম পকাম করে ঢুকে যেতাম, বিশাল ফাঁক, তো ওই ফাঁক দিয়ে লম্বাতে বদ বদ করে জল চলিয়েছি, বিশাল লালা তোমাদের বর্ডার ভালো, আমাদের বাংলাদেশের বর্ডার এসো না, অ্যারেস্ট হয়ে যাবা, আমাদের ইন্ডিয়া এসো না, আমাদের ইন্ডিয়ার পুলিশ খুব খাতারনাক, বাংলাদেশ ধৈর্য আর একবার চালান দিয়ে দিচ্ছে। হ্যাঁ বাংলাদেশ, আমি যদি টপিল নাই লালা দিয়ে পানি গদ গদ করে গলি গেলে সার টপিল থাকবে, বাংলাদেশের বর্ডার, হ্যাঁ হলো হইল সব, শোনো, হ্যাঁ বলো কি বলছো, বলছো একটা গান তাহলে শোনাম, গান শুনবে তুমি, কি ভাই উপকূলে চুল ছিল আটকি গেছে না, একবারে
উপকূলের ফাঁকে ঢুকাইতে ঢুকাইতে একবারে ছেড়ে দিয়েছে কি ভাই, উপকূলের চুল ছিল ব্যাট দিয়ে আটকে গেলাম। হা হা আর আমি ঘাসে পচাত করে ছড়িয়ে গেছে রে।